আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার মোবাইলের ভলিউমের সমস্যা, কথা বলতে পারেন না, কথা শোনা যায় না, অথবা গান শুনতে গেলে গান শোনা যায় না, সাউন্ড কম হয়, শব্দ কম হয়, বুঝতে পারেন না, তাদের জন্য বলবো 100% প্রমাণ সহ আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইলের ভলিউম বাড়াবেন বা সাউন্ড বাড়াবেন। একদম ক্লিয়ার সাউন্ড হবে, কথা বলতে পারবেন, একদম ক্লিয়ার দূর থেকে শুনতে পারবেন এবং গান শুনতে গেলেও আপনি ক্লিয়ার গান শুনতে পারবেন। তাহলে বন্ধুরা, বেশি দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। কিভাবে করতে হবে সেই কাজগুলো, সাথেই থাকেন। আসলাম মূল ভিডিওতে। প্রথমে আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর প্লে স্টোরে সার্চ বারে লিখবেন ভলিউম বুস্টার। ভলিউম ভলিউম বুস্টার ভলিউম বুস্টার এখানে চলে এসেছে। দেখেন, এই ভলিউম বুস্টার লেখাটা ভালোভাবে খেয়াল করবেন। ভলিউম বুস্টার, এই ভলিউম বুস্টার লিখে এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনার হয়তো অনেক ধরনের ভলিউম বুস্টার আসবে, কিন্তু সবগুলাই ভালো না। আপনাদের দেখাচ্ছি এই লোগো দেখে এই ভলিউম বুস্টারটা ছোট্ট একটা অ্যাপস। এই ভলিউম বুস্টারটা ইনস্টল করে দিবেন। এখানে আসার পর ইনস্টল করে দিবেন। আপনারাও আপনাদের মোবাইলে প্রত্যেকে ভলিউম বুস্টারটা ইনস্টল করবেন। করার পর সাইডে দেখতে পাবেন ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এই যে দেখেন, এখানে কি লেখা দেখাচ্ছে আপনাদের দেখাই। দুইটা দেখুন ভলিউম সাইজ চলে এসেছে। প্রথমটা হলো দেখেন, এটা হলো আপনার মোবাইলের ভলিউম, এবং দ্বিতীয় যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ভলিউম বুস্টারের ভলিউম। এখানে আপনারা এটা দেখেন 40%-এর বেশি কিন্তু কখনোই দিবেন না। সর্বোচ্চ এটাকে আপনি 25% দিবেন, মানে 25%। আমিও 25% এখান থেকে করে দিব। কারণ যদি 40% দেন তাহলে কিন্তু আপনার মোবাইলের স্পিকারটা নষ্ট হয়ে যাওয়ার বা একটা সম্ভাবনা থাকে, স্পিকারটা কাইটা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এটা করার পর এই ভলিউম বুস্টার শুধু এই একটা অ্যাপস, যদি আমি যেভাবে দিছি দেখেন, এটা আমার মোবাইলের ভলিউম এবং নিচেটা হলো বুস্টার। ঠিক এভাবে আপনি এই কাজগুলো করবেন। এবং আপনাদের আরো কিছু বলে দিচ্ছি, এই কাজগুলো করার পর দেখতে পাবেন অবশ্যই আপনার ফোনের ভলিউম 200 থেকে 300 গুণ বেড়ে যাবে, এবং এমন ভলিউম হবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এখন আপনাদের বলি, মোবাইলে সাধারণত তিনটা স্পিকার থাকে। প্রথম হলো একটা মাইক্রোফোন, যেটা আমরা ফোন রিসিভ কথা বলার সময় ফোন রিসিভ করি। এইখানে দেখেন প্রত্যেকটা ফোনের সাইডে কিন্তু ছোট ছোট ছিদ্র দেওয়া থাকে। আপনার মোবাইলে চেক করে দেখবেন। হয়তো যদি আপনার ফোনের ভলিউম কমে যায়, তাহলে কথা বলতে অসুবিধা হয়, এই প্রত্যেকটা ছিদ্র কিন্তু আপনারা চাইলে ব্রাশ দিয়ে, ব্রাশে তার ফিন লাগাইয়া প্রত্যেকটা পরিষ্কার করে দিবেন। এর জন্য কোনো সার্ভিসিং এর কাছে যেতে হবে না, আপনি নিজেই পারবেন। তা আশা করি আপনার ফোনের ভলিউম বহুগুণ বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনার মতামত কমেন্ট করবেন এবং সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।